ফার্স্ট টাইম ব্যারাকপুরের বুকে রোস্টেড এগ। হ্যাঁ, ঠিকই শুনছেন, এবারে ব্যারাকপুরের বুকেও পেয়ে যাবেন এগ কাবাব, তাও আবার চিজে মোড়া। শুধু তাই নয়, পেয়ে যাবেন গন্ধরাজ মালাই কাবাবও। এছাড়াও পেয়ে যাবেন বিভিন্ন ধরনের জিভে জ্বলানা কাবাব আর ফ্রাইজের সম্ভার। এই দোকানে কম্বো স্টার্ট হচ্ছে মাত্র 69 টাকা থেকে। আমরা এর মধ্যে থেকে নিয়ে নিয়েছিলাম 99-এর কম্বোটা, যার মধ্যে ছিল বাঞ্জারা মুর্গ, মখমালি মালাই টিক্কা, লসুনি মুর্গ টিক্কা, গন্ধরাজ টিক্কা, তন্দুরি চিজ এগ আর লাহোরি টাংরি কাবাব। প্রত্যেকটা আইটেমই কিন্তু এক কথায় অসাধারণ ছিল, তবে তার মধ্যে এই মখমালি মালাই টিক্কাটা আমার দারুণ লেগেছিল। এছাড়াও নিয়েছিলাম চিকেন চিজ কাবাব, এটা তো মুখে দিতেই একদম মেল্ট করে যাওয়ার মতন ছিল, খেতে কিন্তু বেশ ভালো। নিয়েছিলাম এদের এই বারবিকিউ চিকেন উইংসটাও, বাট এটা ঠিক অতটা জমলো না। এছাড়াও দোকানের মালিক চিরঞ্জিত দা নিজে ভালোবেসে আমাদেরকে এই গন্ধরাজ মালাই কাবাবটা অফার করেছিলেন। এইটাও কিন্তু দারুণ লেগেছিল খেতে। বলা যায় এই দোকানের কাবাবের আইটেম সবকটাই দারুণ। লোকেশনটা হলো ব্যারাকপুর জেআরআর রোডে